ওকে, এটা হচ্ছে আমাদের স্কুলের একটা স্পিকার। তো এই যে এটা নিয়ে যাচ্ছি, এই যে এদিক দিয়ে যাইতে হবে, এখন এইভাবে নিচ্ছি কতক্ষণ, তারপরে আবার এইভাবে নিচ্ছি কতক্ষণ, দৌড়ায় চলে যাব, তারপরে এই যে বুকে নিচ্ছি কতক্ষণ। হ্যাঁ, আমাদের আসলে এইভাবেই চলে। এই দেখেন রাস্তা, এটা 20 মিনিট হাঁটতে হবে, তারপরে হচ্ছে পায়ের তো কোনো অবস্থায় থাকবে না, কাপড় চোপড়ের অবস্থায় থাকবে না, আর এগুলাই চলে। হ্যাঁ, এটাই বাস্তব, হ্যাঁ, এটাই বাস্তব। এটাই বাস্তব, এটাই বাস্তব। আই লাভ ইউ। আরেকটা কি বলবো, ও আই এম কাঁচা রাস্তা। এটাই বাস্তব। আর এই গাছগুলো দেখে দাও আপু, দেখো কি সুন্দর। প্রাকৃতিক নৈসর্গিক আমরা দৃশ্য। কষ্ট করে যাই, বাট এটা এনজয় করতে করতে যাই, রাইট আপু? ইয়েস, ইয়া, রাস্তাটাই হলো এমন যে মন ভালো করে দেয়। হ্যাঁ। তবে আপনার হাতের অভিজ্ঞতা থাকতে হবে। আল্লাহ, অবশ্যই আছে, অবশ্যই। আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা অন্তত হাঁটার অভিজ্ঞতা আমার চেয়ে কয়েকশো Off করে গুণ দিব? বেশি। হ্যাঁ,